সবাইকে আবার ওয়েলকাম আমাদের এই চ্যানেলের মধ্যে। ফ্রেন্ডস, আজকের এই ভিডিওতে আমরা ত্রিপুরা হাইকোর্টের এলডিসির রেজাল্ট বেরিয়ে এসেছে এবং নেক্সট প্রসেস কী এবং সেটা কবে হবে এবং তার জন্য কি কি করতে হবে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তার আগে তোমরা যারা বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম, যেমন এখন ত্রিপুরার মধ্যে ফরেস্ট ডিপার্টমেন্টে ফরেস্টার, ফরেস্ট গার্ড, তারপর জেল পুলিশ, সফেটের মধ্যেও বিভিন্ন এক্সামস, তারপর তোমাদের আগামী দিনে জিআরবিটি 2 আসতে চলেছে এবং অন্যান্য বিভিন্ন এক্সামস ত্রিপুরার মধ্যে হতে চলেছে। TPSCর মধ্যে অনেকগুলো এক্সামস হতে চলেছে। ওইগুলো এক্সামের জন্য যদি তোমাদের কারো নোটসের প্রয়োজন পড়ে থাকে তাহলে তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারো। আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে সেটা হচ্ছে 9485334006। এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বারের মধ্যে যোগাযোগ করলে একদম অল্প টাকার মাধ্যমে তোমরা আমাদের কাছ থেকে নোটস পেয়ে যাবে, যেগুলো তোমাদের এক্সামের পয়েন্ট অফ ভিউ থেকে খুবই গুরুত্বপূর্ণ হবে। ঠিক আছে, তোমরা নোটস নিয়ে দেখতে পারো এক্সামিনেশনের সাথে মিলিয়ে এখান থেকে কতগুলা কোয়েকশনস তোমাদের এক্সামে আসে না আসে। সবগুলো প্রিমিয়াম নোট হবে, খুব ভালো নোট হবে, তোমরা দেখতে পারো যে কোনো এক্সামের জন্য নিয়ে। তো সময় বেশিক্ষণ নেব না, একদম অল্প সময়ে আজকের এই ভিডিওটি আমরা সম্পূর্ণ করে নেব। হাইকোর্ট থেকে গত 28 এপ্রিল 2026 এই নোটিফিকেশনটি বেরিয়ে এসেছে, যেখানে রিটেন টেস্ট হেল্ড ইন যে 14/12/2025 যে রিটেন টেস্ট হয়েছিল লোয়ার ডিভিশন ক্লার্কের, সেটা রিক্রুটমেন্ট নাম্বার এই যে 29/11/2024 এই নোটিফিকেশনটি এসেছে এবং 14/12/2025 এক্সাম হয়েছে লোয়ার ডিভিশন ক্লার্ক, রিটেন এক্সাম হয়েছিল। সেখানে যারা তোমাদের কোয়ালিফাইড করেছে ইউআরের ক্ষেত্রে, এখানে এই যে নাম্বারগুলো রয়েছে রুল নাম্বারস, এইগুলো হচ্ছে রুল নাম্বারস ইউআরের জন্য। এই রুল নাম্বারসগুলো ইউআর ক্যাটাগরি জন্য, মানে আনরিজার্ভ জেনারেল ক্যাটাগরি রয়েছে তোমাদের জন্য। এই রুল নাম্বারগুলো যারা রয়েছে তারা কোয়ালিফাইড করেছে। টোটাল 43 হচ্ছে তোমাদের ইউআর ক্যান্ডিডেট, এবং তোমাদের এখানে এসটির জন্য, এসটির মধ্যে যারা রয়েছে তাদের মধ্যে এই রুল নাম্বারগুলো যাদের রয়েছে তারা এখানে কোয়ালিফাইড করেছে। 35 ক্যান্ডিডেটস এখানে রয়েছে এসটির মধ্যে, 43 ক্যান্ডিডেটস এখানে এই এসটির মধ্যে, এবং এসসির মধ্যেও 40 এটা কত হবে, 44 হবে, আর এটাও 44 হবে। ঠিক আছে, এসসির ক্ষেত্রে। তো ওদের আগামী যে নেক্সট প্রসেস হচ্ছে সেটা হচ্ছে তোমাদের স্পিড টেস্ট, টাইপিং স্পিড টেস্ট অন কম্পিউটার অফ দ্য অ্যাবভ মেনশন সাকসেসফুল ক্যান্ডিডেট ইন শিডিউল্ড 11/7/2026 স্যাটারডে ফ্রম 11টা থেকে শুরু হবে অনওয়ার্ড এট দ্য হাইকোর্ট প্রেমিসেস আগরতলার মধ্যে। আগামী 11/7/2026 স্যাটারডেতে তোমাদের যারা উপরের এই যে যাদের রুল নাম্বার এখানে রয়েছে নাম মেনশন নেই, ওদের টাইপিং টেস্ট নেওয়া হবে হাইকোর্টের মধ্যেই আগামী 11/7/2026 11টা থেকে। কোথায়? হাইকোর্ট প্রেমিসেস। তার জন্য তোমাদের কল লেটার ডাউনলোড করে নিতে হবে 1/7/2026 মধ্যে। তোমাদের যে অ্যাডমিট কার্ড, কল লেটার্স যাকে বলা হয়, সেটা ডাউনলোড করে নিতে হবে। এই যে ওয়েবসাইট রয়েছে httpc.thc.nic.in, এই যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটের মধ্যে ভিজিট করে তোমাদের লগ ইন আইডি দিয়ে 1/7/2026 তোমাদের এই এক্সামের কল লেটার মানে অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিতে হবে যারা রিটেন টেস্টে কোয়ালিফাইড করেছো। ঠিক আছে, তো তোমাদের এখানে সুবর্ণ সুযোগ রয়েছে, যারা তোমরা এখন থেকে প্র্যাকটিস করে নাও স্পিড টেস্ট কম্পিউটারের মধ্যে। যাদের বাড়িতে কম্পিউটার আছে তোমাদের জন্য তো সুবর্ণ সুযোগ রয়েছে, তোমরা রেগুলার বেসিস কম্পিউটারের মধ্যে স্পিড টেস্টটা
ট্রাই করো, এবং যাদের কাছে নেই তোমরা বিভিন্ন সেন্টার্সে গিয়ে, বিভিন্ন কম্পিউটার সেন্টার্স রয়েছে বা বিভিন্ন ক্যাফে রয়েছে, ওইখানে গিয়ে প্র্যাকটিস করো ডেইলি বেসিসে, যাতে স্পিড তোমাদের একদম হাই হয়ে যায়। কারণ এখানে রিটেন এক্সাম ক্লিয়ার মানে এই তোমাদের টাইপিং টেস্টটাও ক্লিয়ার করতে হবে। তো বাড়িতে যদি কম্পিউটার নাও থাকে তার জন্য কোনো অসুবিধে নেই, তোমরা বিভিন্ন সেন্টার্স রয়েছে বা ক্যাফে রয়েছে, ওইখানে গিয়ে তোমরা ওইটা প্র্যাকটিস করো। এবং যাদের বাড়িতে কম্পিউটার রয়েছে তোমাদের জন্য তো এখানে সুবর্ণ সুযোগই রয়েছে। তো আজকে ভিডিওতে শুধুমাত্র এই ইনফরমেশনটি ছিল। তারপর এখানে যারা কোয়ালিফাইড করেছো তোমরা সবাইকে কংগ্রাচুলেশন। আগামী দিনের জন্য তোমাদের বেস্ট অফ লাক। তোমরা যাতে ভালো এই টাইপিং টেস্টে যাতে ইজিলি ক্র্যাক করে নিতে পারো, এবং এই যে পোস্টগুলো থেকে এই যে এলডিসির পোস্ট রয়েছে এখানে চাকরি পেয়ে যাও, আমি সেটাই আশা করব। এবং আমি আশা এইটাও করব যে আমাদের এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব করবে যদি এখন পর্যন্ত করনি, বা তোমাদের যে ফ্রেন্ড সার্কেলস রয়েছে ওই জায়গায় তোমরা এই ভিডিওটির লিঙ্ক শেয়ার করে দেবে, যাতে সকলের কাছে এই ভিডিওটি ইজিলি পৌঁছে যায়। তাহলে কি হবে, আমরা যে বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম নোটিশ বা আমরা এই চ্যানেলের মধ্যে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের ক্লাসও করিয়ে থাকি, যার পিডিএফ আমরা আমাদের টেলিগ্রাম গ্রুপ, হোয়াটসঅ্যাপ চ্যানেল, ফেসবুক চ্যানেল ওইগুলোর মধ্যে দিয়ে দিই, যেগুলা ফ্রি অফ কস্ট ওইখান থেকে পিডিএফ ডাউনলোড করে নিতে পারবে। এক্সামের পয়েন্ট অফ ভিউ থেকে ওইগুলা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট হবে। যেমন তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স, তোমরা যারা অলরেডি এক্সাম দিয়েছো তোমরা জানো যে কারেন্ট অ্যাফেয়ার্সের গুরুত্ব কতটুকু, এবং এক্সামে কারেন্ট অ্যাফেয়ার্স আসেই আসে, সেগুলো তোমরা সবাই জানো। তো এই কারেন্ট অ্যাফেয়ার্স বা বিভিন্ন ত্রিপুরার এক্সামের জন্য আমরা ফ্রি অফ কস্টও ক্লাস করিয়ে থাকি, এবং পেইড নোটস যে বললাম আমি, আমাদের নাম্বার রয়েছে, আবারও বলে দিচ্ছি 9485334006 এই নাম্বারে যোগাযোগ করলেও একদম অল্প টাকার মাধ্যমে তোমরা আমাদের কাছ থেকে নোটস পেয়ে যাবে, যেগুলা এক্সামের পয়েন্ট অফ ভিউ থেকে খুবই গুরুত্বপূর্ণ হবে। তো সবাইকে এগেন থ্যাংক ইউ।